আসসালামু আলাইকুম। অনেকদিন পর ফিরে আসলাম। আজ আমি আম দিয়ে আইসক্রিম বানিয়ে দেখাবো। আমি 4টা আম নিছি, আমগুলো পাকা। এখন আমগুলো আমি খোসা ছিঁড়ে নিব। খুব সহজে খোসা ছিঁড়ানো যায় পাকা আম। আমি কিভাবে বাকি আমগুলো তো খোসা ছিঁড়ে নিব। এখন আমি আমগুলো কেটে নিব। সবগুলো আম কেটে আমি এই আটিগুলো ফেলে দিব। এখন আমি মিক্সি জারে এই কাটা আমগুলো দিয়ে দিব। দিয়ে দিব 3 চামচ মান চিনি। ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে নেওয়ার পর দেখুন, আমরা চাইলে এর মধ্যে গাখীর ব্যবহার করতে পারেন। আমি ঢেলে নিব। সামান্য একটু পানি আমি মিক্সি জার ধুয়ে দিয়ে দিলাম। আজকে আইসক্রিম আমি মোল্ডে বানাবো। আর এই মোল্ড যে কোনো সুপার মার্কেটে পাই যাবেন, দামও খুব কম। আমি এই মোল্ডে লাইনে দিয়ে থাকবো আমের জুস। এই মোকাগুলো মাটকে দিব। এটা রেডি। মোল্ড যদি হাতের কাছে না থাকে তাহলে যে গ্লাস দিয়ে আইসক্রিম বানিয়ে খেতে পারেন। রেপিং পেপার দিয়ে আমি মুখটা আটকে দেবো। এরকম রবার যদি থাকে তাহলে মুখটা বেঁধে দিবেন, এরকম আটকে দিবেন। আর যদি না থাকে এরকম সুতো দিয়ে বেঁধে দিবেন। একই কাজ করবে। একটা আমি সুতোতে বেঁধে দিছি আর একটা রবার দিয়ে দিছি আমার সুবিধার জন্য। এখন আমি মাছ বরাবর একটু নাইফের সাহায্যে একটু কেটে নেব। এরকম তো বাঁশ কাঠ তো সবই ঘরে থাকে। বাঁশ কাঠ আমি ভিতরে দিয়ে দেবো। আমি 2 রকমের ভাবে আইসক্রিমের মোল্ডে কীভাবে হাঁচাতে হয় দেখে দিলাম। এখন আমি আইসক্রিম মোল্ডগুলো ফ্রিজে রেখে দিব। আমি ফ্রিজে রেখে দেবো সারা রাত। ফ্রিজের পাউডারটা আমি ফ্রিজ পর্যন্ত রেখে দিব। সারা রাত রাখার পর আমি আইসক্রিম মোল্ডটা বাইর করে নেব। আমি এখন ছোট্ট একটা কৌশল দেখাবো। আমি একটা গামলার মধ্যে পানি নিয়েছি, 5 সেকেন্ডের মতন আমি রাখবো, তা না হলে আইসক্রিম বের হবো না। 5 সেকেন্ড মতন রাখবো। 3 সেকেন্ডের মতন রেখেছিলাম। এখন আমি পানি থেকে উঠিয়ে নেব। এবং খুব সহজে উঠে আসে।
এখন আমি এই মোল্ডগুলো আইসক্রিম বের করে নেবো। দেখুন কত সুন্দর। তাহলে বুঝতে পারছেন বাড়িতে যে কোনো বস্তু থাকলে আইসক্রিম বানিয়ে খাওয়া যায়। আর বাড়িতে বানালে খুব স্বাস্থ্যের পক্ষে ভালো, কেমিক্যাল ছাড়াই আইসক্রিম বানিয়ে খাওয়া যায়। আর আজকের রেসিপি কেমন হলো অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।